এসি বাবা মারা কে আছে রে ওইটা ফুদে দেওয়া হবো ফুদে বললি তো দেনা কি না তাহলে ফুদে দিলা না ভাই হলো মুরগি কেন দিলা আজকে সবজি খাওয়া যাবো না এরকম গেলে একটু ভাইরাল খাতা ফট করে বানাবে বড় দেন না গো তুমি খালি পড়াই দেখালি কাম হবো Akan Ken super dari Ken es potang. কোয়া সে অনেক কি বানাইতেছে ওই সিস্টেমে তোমার তোমার পদ্ধতি কি তুমি কোয়ালিফিকেশন কি তোমার রান্নার বিষয়ে যে তুমি এইভাবে যে পুরো স্টাইলে ভিআইপি স্টাইলে ফাইভ স্টাইলে ইংলিশ কথা বলে